Hello guys, welcome back to my channel. This is me, your host. Welcome to another exciting video. Title thumbnail দেখে বুঝে গেছো, yes, আজকে আমি করতে চলেছি 100 টাকা। তো আজকে আমি 100 টাকার ফুড খাবো 24 আওয়ার্স। মানে 100 টাকার মধ্যে কলকাতার চিপেস্ট কি ফুড পাওয়া যায় সারাদিন, মানে সকাল থেকে রাত পর্যন্ত। আজকে আমি থাকবো বাইরে, অতএব সকাল থেকে রাত পর্যন্ত 100 টাকার মধ্যে কি ফুড পাওয়া যায় সেটা আজকে খাবো। তো চলো তোমরাও দেখো কি ফুড পাওয়া যায়, কোথায় কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমার সাথে আমার দুটো ফ্রেন্ড যাচ্ছে, কারণ একা তো হয় না কখনোই। তো চলো বেরিয়ে পড়ি, অলরেডি সবাই চলে এসে দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে। তো সকালবেলা আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে স্প্ল্যানেটে। আর স্প্ল্যানেটে হলো নিউ মার্কেটের উল্টো দিকে যে দোকানটা, সেখান থেকে আমরা ব্রেকফাস্ট করব। আর সকালে আমরা আজকে খাবো ছোলে ভাটুরে, গরমা গরম ছোলে ভাটুরে। আচ্ছা টেস্ট করি, এখানে আছে ছোলে, তো ছোলে ভাটুরে, এটা ছোলে, তার সাথে গ্রিন চাটনি, তার সাথে স্যালাড। তো ছোলে ভাটুরে নিয়েছিল 50 রুপিস। সব ফার্স্টে ভাটুরেটাকে ছিললাম, একটু গ্রিন চাটনি, তার সাথে একটু স্যালাড, আর তার সাথে চানাটা দিয়ে জাস্ট জমে গেছে খাওয়াটা আজকে ব্রেকফাস্টটা। ভাটুরেটা খুবই সফট আর ছোলেটা খুবই টেস্টি, তার সাথে গ্রিন চাটনিটা তো অসম্ভব। তো এরপরে আমরা একটা লস্যি খেলাম। ছোলে ভাটুরে খাওয়ার পরে এখন হচ্ছে লস্যি। এই লস্যিটা আমি ফুল খাবো না, আর একজনও খাবে। তো সব ফার্স্টেই বলে দিই, ফুড চ্যালেঞ্জ করছি মানে যে 24 ঘন্টা পুরো খাবারটাই আমি খাবো এমন না। আমার সাথে যারা গেছে তারাও কিন্তু 50-50 আমার সাথে খাবে। দিয়েছে আমাদের ফিশ কাটলেটটাও আছে, তার সাথে স্যালাড, আর কি বলে জানো এটাকে ভাঙি, ভিতরে ফুল কোটিং দেওয়া, আর উপরে ফিশটা দিয়ে পুরো রোল করা। এরপরে আমরা একটা খেলাম স্টু, বাট এটার সাথে ব্রেড দিয়েছিল, বাট ব্রেডটা আমরা খাইনি, এই স্টুটা খেয়েছি। তো আমরা নিয়েছি চিকেন স্টু, তার সাথে আছে পেঁপে, যেটা খাই না, আর বিনস আছে, আর একটা লম্বা চিকেনের পিস দিয়েছে। আগে স্টুটার টেস্ট করি। সবথেকে বড় কথা, বাড়িতে এসে বানিয়ে দিলে খাবো। চিকেনের পিসটা এখানে গাজর পেঁপে এগুলো খুবই নরম ছিল, তার সাথে চিকেনটা তো তার থেকেও বেশি নরম ছিল। হাফ আপ করে খাচ্ছি, বাট চিকেনটা খুবই সফট আর জুসি। তো আমরা এরপরে খাচ্ছি ডায়মন্ড বাটার ফ্রাই। প্রচণ্ড গরম, 2 ঘন্টা ওয়েট করার পর এসছে। ফ্রাই মানে মাছ, তার সাথে একটু স্যালাড। চিত্তবাবুতে এটাই ফেমাস। তো আমাদের তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আজকে চিত্তবাবুর এই জায়গাটাই পুরো লাঞ্চটা করলাম। লাঞ্চে সেরকম রাইস টাইস কিছু খাইনি, নর্মালি আজকে স্ট্রিট ফুড দিয়ে লাঞ্চটা করেছি। এরপরে চলো দেখি কি খাই। এবার যাবো প্ল্যানেটের দিকে, ওখানে কি পাবো সেটাই খাচ্ছি, তো দেখাচ্ছি। এখন আমরা খাচ্ছি চা, কারণ চাই সকাল থেকে খাওয়া হয়নি। তো আমাদের এখন এখানে বিকালে আমরা এখন খাচ্ছি চা, কারণ চা ছাড়া চলবে না, এখানে প্রচণ্ড নয়েজ। এখন আমাদের চায় পার্টি চলছে। তো এরপর আমরা চলে এসেছি আমরা প্ল্যানেটের ভিতরে, আর এখানে আমরা বিকালবেলা খাচ্ছি মশলা সুইট কর্ন। ফুল মশলা দিয়েছে।
hour later. তো এখন বাজে 6:30, এখন আমরা একটা স্যান্ডউইচ খাচ্ছি। স্যান্ডউইচটা খুবই ভালো ছিল, দেখো কীভাবে বানাচ্ছে। স্ন্যাক্সে খাচ্ছি স্যান্ডউইচ, ভিতরে কোটিং একদম ভরে দিয়েছে। ভিতরে তো দেখলে তোমার ঠিকই বানিয়েছে, বাট প্রচুর ডিম দিয়েছে। এই 4টে পিস আছে, একটা খেলে পেট ভরে যাবে, কিছু ব্যাপার নেই। এই স্যান্ডউইচটা বললাম তো ফার্স্টে 50 টাকা নিয়েছে, বাট খুব রিজনেবল প্রাইস, আর প্রচুর কোয়ান্টিটি, প্রচুর জিনিস ভিতরে দেওয়া আছে, আর ভ্যালু অফ মানি। 3 hours later. একটা স্ট্রিট ফুড নিয়ে নিয়েছি, যেটা হলো চাউমিন চিলি চিকেন। এটা হলো কম্বো ছিল, এটা হলো 50 রুপিসের কম্বোটা ছিল বেস্ট কম্বো। চাউমিন চিলি চিকেন আর চাউমিন ফ্রাইড রাইসেরও বেস্ট কম্বো। ওটা ছিল 100 ট্রেন, আমি বিলটা ম্যামা করছি, 110 টাকা ছিল, ওই জন্য আমি এটাই নিলাম চাউমিন চিলি চিকেন, যেটা 50 রুপিস ছিল। অতএব যেহেতু সকাল থেকে এত খেয়েছি আর পাচ্ছি না সিরিয়াসলি গাইস, তাই এটাও আমি ফুল খাবো না। প্রচণ্ড কষ্ট হচ্ছে এত কিছুকে হাফ হাফ খেলেও, কিন্তু কি বলবো যে অতটা খাওয়া যায় না সিরিয়াসলি। চলো টেস্ট করি। সো গাইস চলো এটা আমি শেষ করে নিই, তারপরে কথা বলছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও যারা এখনো সাবস্ক্রাইব করোনি। আর এরকম অনেক টাইপের ফুড নিয়ে আসবো, স্ট্রিট ফুড, অনেক কিছু এরকম ভিডিও নিয়ে আসবো তাড়াতাড়ি। আমার বিড়ালটা আমাকে জ্বালাচ্ছে, দেখো লেস দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি বলে দাও ওদেরকে যে সাবস্ক্রাইব করো, বলো বলো হাই হাই মাই বেবি। তাড়াতাড়ি করে দাও, নতুন নতুন অনেক ভিডিও আসছে তাড়াতাড়ি। তো টাটা।